দিন কথা হয় না। জানো কতদিন হাতে ফোন মারো না তুমি? 1 মাস ধরে এই রোজার মাসে একদিনও কথা কও নাই। একটা পাপ্পি দিয়ে দাও। আমার মোবাইলে ফোন আছে, তোর কান্না করে চাল পারো। কি কছে তানে? আমার ইয়ে ফোন মারছে, মারছে। আমি আরো ভাবছি আমার জান ফোন মারছে। আমি আরো ভাবছি আমার সোনা ফোন মারছে। ইস 1 মাস ধরে কথা হয় না। আমি ভাবছি যে কথা কইতাইছি, তাও আমার দিল ভাঙিয়া দিলি। আই রে কি রে ওদ এ কি রিংটন থুইছে? অন্য রিংটন কি পাস নাই? হয় কি থোয়া লাগে? তোমরা কোনটা থুইছাও? তোমরা তো হেডে থুইছাও। লা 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 কি থুইছি? এ লা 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 হইছে। আমার ভালো লাগছে। আগে আমি যে থুইছি ভাইরাল হওয়ার সাথে আমি থুইছি। ভাইরাল হইছে না ভাইরাল হইছে? ভাইরাল হইছে। দেখতে ইনশাআল্লাহ মজার মজার মোবাইল রে। ইয়ার কমু ভাই মোবাইল দেইস না, কান্দা বাড়াই দুঃখ বাড়াইছে। তিনটে মোবাইল, ওগুরি দিন আঙ্গুরি রাত। না আঙ্গুর কি বেরাইতে হবে তো? ওগুরি দিন রাত ওরা কি দেখবো? আর ওগুলো শুনছি আমি, ঝুমটা চাষ করবো ওড়ি বলে আইব। আমি আর কি কম ভাই, আমি আজকে বাইতে যাই বেড়া চাল এড়া থুম না, খালি খুঁড়িগুলো নেটকি থাকবো। কি আর কমু ভাই, আর মনের গানটাই থুইছে লা লা লীলা লা রিংটন। আমি আর থাকতে পারতেছি না, বুক চাপা দিছে। লা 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 লীলা লা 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 লীলা লা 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 লীলা লা লা। আমার কি দেখছা তবে? তুমি কি শুনতাইছা? বসে দিয়ে শুনতাছা? লা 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 লীলা লা লা গান শুনতাছি গান। আচ্ছা তো কি হইছে কি হইছে? কোসে একটু তুমি হেডফোনটা দেওছে না, কানে আছে খোলা আছে? ওহো তাই তো কই বাজে নাকি? আমি আর তো কি না কালকে শুনে লাল লাল একদম মনের মতন একদম বাঁচতেছে না। আমি ধান্দা কই হলাই মোবাইল কিনে আনছে বুঝছা? কি মোবাইল কি মোবাইল? দেখছা কি মোবাইল? এ কম দামি মোবাইল বুঝা আছে। 2000 টাকা মোবাইল এটা। 2000 মোবাইল 10,000। আমরা দেখছা আঙ্গ দেখছা 11,000 উচিত এগুলো ঘুরে দিলাম আল ফেলানো। দেখছে কি মোবাইল দেখছে? দেখছে খেলা করি। রেডমি আমারটা দেখছা ভিভো বাইবো। আচ্ছা আমারটা দেখছো 10,000 টাকা নিছে। আমরা তো বাইতেই খাইছি, আমরা তো আনি নেই। আমারটা হলো ওয়াটারপ্রুফ ধরছে নেছে। আমারটাও ওয়াটার প্রুফ। আমারটা ওয়াটারপ্রুফ। দেহি আইছে খুব দাম আইছে। আইছু ও ভাই ও ভাই ও ভাই ও ভাই কান্দিস না দেখ। ও ভাই ওই ভাই কান্দিস না, ওই ভাই নো ওই ভাই কান্দিস না ও ভাই কিছু হবে না রে। কিছু হবে না। ও ভাই মোবাইল পানি দিও না। আরে কিছু ওই হবে না। কিছু হবে না ভাই, কিছু হবে না। এই কষ্ট করে মোবাইল কিনছি রে কিছু হবে না তো ভাই। এই যে আঙ্গ কি তোর আর বলে আর করবো ওয়াটারপ্রুফ। ভাই? ও ভাই তুই কইতাস কে? তুই কবি কে? তুমি তো চুপবে আমি শেষ। ও ভাই মোবাইল পানি চুপবেও না। আমি আরে কিছু হবে না আমি কইতাছি। এও সইদাম গা। তুই বহেকতো এই যে মোবাইল কাবারে দে চুবা মো দেখিস, দেখ এমরে দেখ। ও ভাই হাতে খলাম আই চুপবেও না। শেষ গেল এখন কই লাভ নাই, বস এই যে গেছে। মজা করছ। মজা করছিস তুই। কি রে কই গেল রে? দেখো এ পানি পানি। হাতে লাগাইছে পানি আন। এ পানি উড়া না তো। আনছে। আরে পানি আনছে। হাতে থেকে আর নাই তো। কি হইছে কি হইছে? দাঁত লাগছে তাড়াতাড়ি পানি আনছে তাড়াতাড়ি। এ উঠ। এই যে উঠছে দেখছা? তো এ ভাই তোর মোবাইল কিছু হয় নাই তো? কিছু হয় নাই, মোবাইল কিছু হয় নাই মোবাইল তো। এ ভাই কিছু হয় নাই তো? এই মোবাইল ওই মোবাইলটা আনছে, কিছু নাই জি। আল্লাহ দেখছে এলা খালি ভিজে গেছে দেখ। এই মোবাইলটা ভিজের মধ্যে আমার যে চুপবে ঢেল মারলানি। কাবার নি খুব আরাম পেলাম রে। আমি কইলাম না ওয়াটার বললাম না কিছু হবে না, তোর হলে অরিজিনাল ওয়াটারপ্রুফ। দেখছে দেখ। ছাগলের প্যাক করিস নি তো। আমার শরীরটা কি বেড়েছে
আরো কাঁপতাছে তো। এই উড়া আছে ওর আছে উঠ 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 আইছে আইছে মলজান আনছে মলজান কিসে চা হয় না নাকি যা হারে না দোষ না যা হারে না আমি তো ডরাই দিছে বুঝছেন জি ভাই কইরা গেছে না আমরা তোর মোবাইলটা চেক করলাম আঙ্গুরটা দেখছি ওয়াটার প্রুফ হয় না নাই তোরটা হয় না তোরা নাই একদম সত্যি কথা এই মোবাইলগুলো ওয়াটার প্রুফ না ওয়াটার প্রুফ সব ওয়াটার দোষ প্রুফ না ডিসপ্লে ফুল ডিসপ্লে একবার ফুল এনার্জি এলো তো এই চ চ চ দেখতে চ আগর রিংটোনটা বাজাইতে যাই চ চ লা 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 বাজাছে বাজাছে চ বাজাছে কিরে বাজাস না না মুখস্থ হয়েছে গানটা চ গানটা শুরু কর লা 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 লি লা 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 কেরে তুই হেডফোন কল লাগাইছস ওর গাদা সুদা এটা আমার মুখ বস্তু হয়ে গেছে গা Guys, আপনারা মনে করেন না আঙ্গরে মেট্রিক পরীক্ষা ছিল 3 মাস আগের থেকে আমরা ভিডিও বানানি বাদ দিছি যে আপনারা মনে করেন না যে ভাবেন না যে ভিডিও যে বাদ দিছে বাদ দেয় নেই ভাই আঙ্গ পরীক্ষা ছিল তার কারণে আমার ভিডিও বানাবে নেই বাড়ির থেকে গাল পারে জানেনি পরীক্ষা ফাইনাল পরীক্ষা শেষ হলো মেট্রিক পরীক্ষা কারণ আজকে থেকে না আমরা ভিডিও স্টার্ট করছি আঙ্গরে ডেলি ভিডিও যাব টেন করবেন আপনারা আর কোন লাইক শেয়ার কোন ধামাকা মারি দিন কোন না তো চ্যানেলে নতুন হয়ে থাকলে কেউ সাবস্ক্রাইব করে রাখবেন আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন আর কী ধরনের ভিডিও লাগবে কমেন্ট করে করবেন আর ভিডিওর মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে মাফ করেন ছোটো ভাই